হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা বানাতে চলেছি একটা ফ্লাইং বার্ডস, যেটা বানানো খুবই সহজ। এটা বানানোর জন্য প্রথমে আমরা একটা পেজ নিচ্ছি, তারপর সেটাকে ভালোভাবে কিছুটা এরমভাবে 4-5টা ফোল্ড করে নিচ্ছি। এটা আমরা পুরোটা কিন্তু ফোল্ড করব না। তারপর এটাকে মাঝখান বরাবর কিছুটা এইভাবে ফোল্ড করে একটা পেন্সিলের সাহায্যে এরকম একটা পাখির শেপ ড্র করে নিচ্ছি। তারপর কাঁচির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। তারপর এটাকে কিছুটা এরোপ্লেন যেরমভাবে আমরা ফোল্ড করি সেরমভাবে ফোল্ড করে নিচ্ছি। তারপর কাঁচির সাহায্যে এর যে এখানে নিচের অংশটা এরমভাবে কেটে নিচ্ছি। এরপর এর ডানার অংশটাও আমরা কেটে নেবো। নিলেই আমাদের এটা কিন্তু ফ্লাইং বার্ডসটা রেডি হয়ে যাবে। তো আমি ভালোভাবে এগুলোকে কেটে নিয়েছি, এরপর এটাকে খুলে নিলেই আমাদের এটা রেডি। তো দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর ফ্লাই করছে। তো প্লিজ একটা লাইক করে দিও।